হ্যালো এভরিওয়ান, পিসি বিল্ডার বাংলাদেশের তরফ থেকে সবাইকে স্বাগতম। আজকে নামে যতটুকু বোঝা যাবে আর সবাই বুঝতে পারছে যে এটা একটা আনবক্সিং ভিডিও, কিন্তু এটুকু বলতে হবে যে এটা কোনো নর্মাল আনবক্সিং ভিডিও না, অত্যন্ত স্পেশাল একটা প্রোডাক্টের আনবক্সিং ভিডিও। তো সেই ব্যাপারে আমরা যাব। তার আগে কিছু কথা বলে নেই। পিসি বিল্ডার বাংলাদেশ যখন তৈরি করেছি, আমি যখন চালু করলাম তখন বলেছিলাম যে এখানে পিসি বিল্ডিং ভিডিও দেখানো হবে আর এর উপরেই ফোকাস করা হবে। আর এটা ঠিক আছে যে প্রায়োরিটি সবসময় থাকবে পিসি বিল্ডিংয়ের। সেটা একটা এক্সারসাইজ হিসাবে ধরা যেতে পারে, সেটা ফান হিসাবে ধরা যেতে পারে। আগেও বলেছি, যারা আমার মতন পিসি বিল্ডিং নিজেরা করতে চায় এবং সেটাকে একটা যেটাকে বলবো যে একটা ফান হিসাবে দেখে, তো তাদের জন্য আমি স্পেশালি এই সাইটটাকে চালু করেছি। এটা তো আগেও বলেছি আমি, কিন্তু এছাড়াও আমি এখন নতুনভাবে চিন্তা করছি যে এই সাইটের কন্টেন্ট বানাতে হবে। তো শুধুমাত্র পিসি বিল্ডিংয়ের মধ্যে দিয়ে আমরা থাকবো না। যেটা চিন্তা করেছি যে এখানে আনবক্সিং ভিডিওসগুলো করা হবে, যেটা বাংলাদেশে নর্মালি দেখা যায় না। তারপরে টেক নিউজগুলো, এগুলো আমি চিন্তা করছি ভিডিও বেসড টেক নিউজ, যেগুলো সিনেটে দেখা যায়, বা এই ধরনের যতটুকু আমার সাধ্যের মধ্যে আছে। আমি আগেও বলেছি যে রিসোর্স কম আর সে অনুযায়ী চলতে হবে। তো যতটুকু সাধ্যের মধ্যে আছে ততটুকুর মধ্যে থেকে কতটুকু করতে পারবো, কিন্তু এখন আমি পরিধি বাড়াতে চাচ্ছি। তো প্রায়োরিটি আমি আবারও বলছি যে থাকবে পিসি বিল্ডিং, কিন্তু এর সাথে আনবক্সিং ভিডিওস থাকবে, টেক নিউজ থাকবে, নতুন টেক নিউজ, বাংলাদেশের টেক নিউজ সম্পর্কে আপডেটগুলো মোটামুটি যতটুকু দেওয়া যায়। তো এভাবে এই সাইটকে ইন্টারেস্টিং করার জন্য যতটুকু করার দরকার আমি করছি। বাকি আপনারা যত লাইক দিবেন, আগেও বলেছি সেটা আবারও বলছি বারবার, আপনারা যত লাইক দিবেন এবং ইউটিউব ভিডিওতে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুকে যত লাইক বাড়বে তার উপরে নির্ভর করবে যেটা বলবো ইন্সপিরেশন। আমি বারবারই এক কথা বলি যে এটা কোনোভাবেও যেটাকে বলবো যে আমার জন্য ব্যবসায়িক কোনো জিনিস না। এটা 100% পিওরলি ফান, ফান ফর ইনথুজিয়াস্ট। আমি একজন ইনথুজিয়াস্ট, পিসি ইনথুজিয়াস্ট, গেমিং ইনথুজিয়াস্ট। তো এই জন্য আমি এটাকে চালু করেছি, যে আমার মতন আছে তাদের জন্য আমি এটাকে চালু করেছি। এটা পিওরলি একটা যেটাকে বলবো যে ফান হিসাবেই থাকবে, যে এখানে কোনো ব্যবসায়িক ব্যাপার বা কোনো কিছু কিন্তু জড়িত নেই। তো এই কারণে একমাত্র ইন্সপিরেশন যোগাবে আমাকে বারবার এইসব কাজ করার, ভিডিও যে যা করছি সেগুলোকে চালিয়ে নিয়ে যাওয়ার যে ইন্সপিরেশন দিবে সেটা হচ্ছে আপনাদের লাইকস এবং সাবস্ক্রাইব। তো আরও কিছু কথা বলার আছে, যেমন ফেসবুকে অ্যাডভার্টাইজ তো আমি দিতেই থাকবো ইনশাআল্লাহ যতদিন পারি। ফেসবুকেই বাংলাদেশিরা সবচেয়ে বেশি অ্যাক্টিভ। আমি জানি না ইউটিউবে কতটুকু অ্যাক্টিভ। ইউটিউবে হয়তো ভিডিও তো অনেকেই দেখে, আমি বলবো না যে কম দেখে, কিন্তু তার চেয়ে বেশি আসলে ফেসবুকে অ্যাক্টিভ। তো এই জন্য আমি ফেসবুকে অ্যাডভার্টাইজ বেশি করতে যাচ্ছি। সে সাথে আপনারা আমাকে সাহায্য করতে পারেন। আপনাদের যে এখন তো টাইম লাইন, সো আপনার টাইম লাইনে আমার সাইটটাকে শেয়ার করতে পারেন, আমার নিউজগুলোকে, আমার ভিডিওসগুলোকে শেয়ার করতে পারেন। এতে অনেক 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 সাহায্য হবে আমার। এক একজনের টাইম লাইনে যদি আমি ধরলাম কমপক্ষে 200 জন করেও থাকে, সেটা আমার এই সাইটকে অ্যাডভার্টাইজ করতে অনেক সাহায্য হবে। তো একটা নন প্রফিট যেটাকে বলবো যে একটা সাইট হিসাবে আমি আপনার কাছে এটুকুই রিকোয়েস্ট করছি যে এটুকু সাহায্য আমাকে করবেন, যে অন্তপক্ষে শেয়ারটা করবেন, প্রায় শেয়ার করবেন। আর যত শেয়ার করবেন তত বেশি আপনাদের যে ফ্রেন্ডস যারা আছে, আপনাদের টাইম লাইনের সাথে আপনারা যেসব ফ্রেন্ডস রেখেছেন, সমস্ত ফ্রেন্ডসরা জেনে যাবে। তো এটা একটা অ্যাডভার্টাইজ হয়ে যাবে আমার জন্য। তো যাই হোক, আমি অনেকক্ষণ কথা বলে ফেললাম, কিন্তু মেইন আজকের ভিডিও আমি যেটা বলেছি যে আজকের ভিডিও হবে এক্সক্লুসিভ আনবক্সিং, নট জাস্ট অর্ডিনারি আনবক্সিং। এখন এখানে কিছু জিনিস আনবক্সিং করব, তার মধ্যে অবশ্যই মাউন্টেন ডিউ করব না,
মাউন্টেন ডিউ অলরেডি আনবক্সিং শেষ এবং অনেকখানি খাওয়াও শেষ। তো এটাকে আমি সাইডে রাখতে পারি মনে হয় এখন। একটা পেন ড্রাইভ দেখা যাচ্ছে, আর এটা সম্পর্কে আমি বলবো। তো একটু কিছুক্ষণ এটাও সাইডে থাকুক। মেইনলি আজকে কথা বলবো লিনোভো আইডিয়াপ্যাড নিয়ে। এটা হচ্ছে একটা গেমিং ল্যাপটপ, আর শুধু গেমিং ল্যাপটপ বলে এটা ঠিক হবে না। এটা অত্যন্ত শক্তিশালী এবং বর্তমানে অত্যন্ত জনপ্রিয় একটি ল্যাপটপ গেমিং ল্যাপটপগুলোর মধ্যে। কারণ আন্ডার $1000 কোনো গেমিং ল্যাপটপ হিসাবে কেউ কখনো কোনো কোম্পানি এই পর্যন্ত গেমিং ল্যাপটপ আন্ডার 1000 কিন্তু বানাতে পারেনি বা বানায়নি, দুটার একটা হয়তো বানায়নি। কিন্তু লিনোভো সেই সাহস করেছে যে তারা সমস্ত গেমারদের, বিশেষ করে পোর্টেবল গেমারদের, যারা যেটাকে বলবো যে ল্যাপটপ ভিত্তিক গেম খেলে, তাদের জন্য এরকম একটা সুযোগ করে দিয়েছে যে আন্ডার $1000 একটা ভালো গেমিং ল্যাপটপ তারা এখন পারচেস করতে পারছে। তো যাই হোক, এখন নামের মাধ্যমেই আপনারা অনেকেই বুঝে গিয়েছেন এটা কিছুই না, Y510P, Lenovo Ideapad Y510P। তো এটার অনেকগুলো ফিচার আছে, আমি বাক্সের এদিক ওদিক করে দেখাই আনবক্সিং করার আগে। এখন এক্সক্লুসিভ যখন চারদিকেই দেখানো উচিত, আসলে কিছুই না, চারদিকে কিছুই নেই, তারপরেও যতটুকু দেখানো যায়। আর এটা হচ্ছে পিছের সাইড, যেখানে ইন্টেল, এটা তো অবশ্যই ইন্টেলের উপরে। আর হ্যাজওয়েল সবচেয়ে নতুন প্রসেসর, যেটা দিয়ে এই হ্যাজওয়েল চিপ দিয়েই কিন্তু কয়েকদিন আগে যেই মিনি আইটিএক্স পিসিটার ভিডিওটা করেছি, তো সেটাও সবাই দেখেছেন, ওটাও হ্যাজওয়েল দিয়ে। তো এখন এখানে কিছু ইনফরমেশন দেওয়া, কোথা থেকে এসেছে কিছু, এটা আর বেশি কিছু বলা নাই। এখানে একটা কিছু ছিল, এখন কিছু নেই, এমন কিছু একটা। আচ্ছা, যাই হোক, এখন এটা 100% আনবক্সিং হবে। আমি এখন পর্যন্ত খুলিনি, তো আমি এখন পর্যন্ত কিন্তু দেখিনি আনার পর থেকে। আমি এখন সবার সামনে এটা আনবক্সিং করব দেখে, এটা একদম টিপিক্যাল আনবক্সিং হবে, এই কারণে আমি এটাকে এখন পর্যন্ত খুলিনি। স্টিকার, এই হচ্ছে, আমি যদি এটাকে এইভাবে দেখাই, নাহলে ঠিক মতো দেখানো যাচ্ছে না। তো এই হচ্ছে লিনোভো। পাওয়ার অ্যাডাপ্টার, কেবল, যেটা 3 পিন, গোল 3 পিন। তো এখনকার দিনে খুব কমই দেখা যায়, আমাদের বেশিরভাগ চলে ফ্ল্যাট 3 পিন। তো আমি জানি না সকেটে কতটুকু যাবে, তো যাওয়াতে হবে যেভাবে হোক। আর এখন হচ্ছে মেইন যেটা, সেটা হচ্ছে ল্যাপটপ। আচ্ছা, একটু সাইডে আপাতত রাখি ল্যাপটপটা। আর এখানে কিছু যেটা গাইড বই নর্মাল থাকবেই। এটা তো নামটা ভুলে যাচ্ছি, কিন্তু ছোটোবেলায় বা এখন পর্যন্ত এটা আমার ফুটাতে খুব ভালো লাগে। আমার মনে হয় আপনারাও ফুটাতে ভালোবাসবেন। শব্দটা হয়তো পাচ্ছেন, আমি ফুটাচ্ছি কিছু, তো এটা আপাতত থাকুক। আর কিছুই নেই, তো যখন কিছুই নেই তখন আমি আবার জিনিসগুলো বের করলাম, ভিতরে রেখে দিই, কারণ যাতে ল্যাপটপটা দেখাতে পারি। এটা হচ্ছে 15 ইঞ্চ ল্যাপটপ। এটাকে একটু দেখছি হাতের ছাপ পড়া, এর কারণ হচ্ছে বাংলাদেশে সবসময় চেক করে দেয়, কোনো কিছু দেওয়ার আগে, আর দেওয়াই উচিত, চেক করে দেওয়াই উচিত। আচ্ছা, তো প্রথমে খোলার আগে, আচ্ছা,
প্রথমে খোলার আগে অন্য কিছু করা উচিত না, প্রথমে খোলাই উচিত। এই প্রথম আমি কিন্তু খুললাম, আমি এখন প্রথম কিন্তু দেখিনি, আপনারা যতক্ষণে দেখবেন আমিও সেই সময়ই দেখব, একই সময়। এই হচ্ছে আমাদের গেমিং ল্যাপটপ, এটা 15 ইঞ্চ, আগেও বলেছি। এর মধ্যে কোর i7 দেয়া, আর হ্যাজওয়েল কোর i7, তো আর এর সাথে GeForce 755 GT 755 2GB DDR5 মেমোরি দেওয়া। তো এখানে মোটামুটি স্টিকার দেওয়া আছে এক ধরনের, কিবোর্ডকে ময়লার থেকে বাঁচানোর জন্য একটা স্টিকার দেওয়া আছে, আমি এখন উঠাবো না স্টিকারটা। এই দুটো হচ্ছে স্পিকার, সুন্দর লাল কালারের স্পিকার, লাল রঙে। আর এখানে কিছু স্টিকার দেওয়া আছে, স্টিকারগুলো আমাকে একটু আমি একটু দেখে নিই, না বলতে পারবো না আসলে, কারণ আমি এই মাত্র খুললাম। তো আচ্ছা, এখানে আমি যদি দেখাতে পারি, এই হচ্ছে স্টিকারগুলো দেয়া, যদি দেখতে পারেন। প্রথম স্টিকারটা যেটা দেয়া আছে সেটা হচ্ছে লেখা আছে এখানে আলট্রা বে, এই সম্পর্কে আমি একটু পরে বলবো। তারপরে HD ওয়েবক্যাম, এটা HD ওয়েবক্যাম 720p, এটা যে ওয়েবক্যামটা, এটা হচ্ছে অলওয়েজ অন ইউএসবি। অলওয়েজ অন ইউএসবি বলতে বোঝাচ্ছে যে এটা কম্পিউটার পিসি বন্ধ হয়ে গেলে ইউএসবি চলবে। আর এটার যে ফিচারটা হবে যে কোনো মোবাইল বা ট্যাবলেটের মধ্যে দিয়ে পিসি বন্ধের পরেও, ল্যাপটপ বন্ধের পরেও সেটাকে চার্জ করানো যাবে। তো ল্যাপটপ ছাড়তে হবে না চার্জ করার জন্য, তো এটা একটা ভালো ফিচার যাদের দরকার আছে। আর স্পিকার হচ্ছে JBL, সো নট অর্ডিনারি স্পিকার, অনেক ভালো স্পিকার। JBL আমরা সবাই জানি যে খুব ভালো সাউন্ড কোম্পানি। এটা কিছুটা অ্যাপেলের মতন একটা ট্র্যাকপ্যাড, আমি একটু এইভাবেই করে নিন, আপনাদের জন্য হয়তো উল্টা কেমন দেখা যাবে, কিন্তু আমাকে দেখাতে হবে। আচ্ছা ঠিক আছে, আমি এইভাবেই দেখাই। এটা হচ্ছে ট্র্যাকপ্যাড, খুব বড় ট্র্যাকপ্যাড, ছোটোখাটো কিন্তু ট্র্যাকপ্যাড না। যেটা উইন্ডোজ ল্যাপটপগুলোতে যেটা আমার একটাই কমপ্লেন, যে ট্র্যাকপ্যাড ছোট হয় আর ক্লিকগুলা যেটা করে যে দুটা বড় বড় এরকম ক্লিক দিয়ে দেয়। তো এখানে কোনো ক্লিক নেই, বড় একটা ট্র্যাকপ্যাড, এখানে খালি ভাগ করা আছে, একটা রেড লাইন দিয়ে ভাগ করা আছে রাইট ক্লিক অ্যান্ড লেফট ক্লিক। তো ওখানে ক্লিক করলেই রাইট ক্লিক আর লেফট ক্লিক এমনি বোঝা যাবে। আর বড় ট্র্যাকপ্যাড থাকার কারণে যেটা হচ্ছে, যেটা খুবই জরুরি গেমিং ল্যাপটপে, তো অবশ্যই জরুরি, বড় ট্র্যাকপ্যাড না থাকলে তো ফার্স্ট পারসন শুট আউট যে গেমগুলো, সেগুলো তো খেলা সম্ভব হবে না। তো এটা কিবোর্ড যেটা সবচেয়ে একটা ভালো কাজ করেছে, এটা করতে হবে কারণ এটা গেমিং ল্যাপটপ। এখানে নাম প্যাড সেটাকে অ্যাড করে দিয়েছে, এটা খুবই জরুরি জিনিস গেমিংয়ের জন্য। আর সুতরাং পুরো স্ট্যান্ডার্ড কিবোর্ডটা এখানে আছে। আর শুধু তাই না, এখানে যে রেড দেখা যাচ্ছে, এটা তো মনে হয় দেখাই যাচ্ছে, তারপরে একটু সামনের থেকে যদি দেখাতে পারি, এই যে পুরো রেড দেখা যাচ্ছে, এইটা আসলে কারণ হচ্ছে এটা ব্যাকলাইট কিবোর্ড। সো এর পিছনে একটা রেড লাইট জ্বলবে যখন রাতের বেলায় বা অন্ধকারের মধ্যে, রেড লাইটটা খুব কাজে আসবে। আর এটা রেড লাইট ডিম করা যাবে, অথবা আরও বেশি যেটাকে বলবো যে লাইট বাড়ানো যাবে। তো এরকম সমস্ত ফাংশনস ভিতরে দেওয়া আছে, এটা অন করার পরে এইসব ফাংশনসগুলো নিয়ে কাজ করা যাবে। তো এরকম অনেক ধরনের ফিচার এখানে দিয়েছে, এটা খুবই জরুরি একটা ফিচার। ব্যাকলাইট কিবোর্ড খুবই জরুরি ফিচার গেমারদের জন্য, এটা যারা গেমার তারা সবাই জানে। স্ক্রিন হচ্ছে ফুল HD, এটা হচ্ছে সবচেয়ে স্পেশালিটি। 1920x1080p ফুল HD, এখানে কোনো অন্য কোনো ব্যাপার স্যাপার নেই। আর TN প্যানেল থাকার কারণে, প্যানেলটা যেটা দেখাতে পাচ্ছি, এই প্যানেলটা হচ্ছে TN প্যানেল। TN প্যানেল সম্পর্কে যারা জানে তারা সবাই জানে গেমারদের জন্য TN প্যানেল হচ্ছে মাস্ট, কারণ IPS দেখতে অনেক সুন্দর। আমি নিজে IPS স্ক্রিন ইউজ করি কালার পারফেকশনের জন্য, কিন্তু গেমিংয়ের জন্য আসলে IPS স্ক্রিন না, কারণ IPS স্ক্রিনের চেয়ে TN প্যানেলের যে রিফ্রেশ রেট,
তারপরে পিক্সেল ডেন্সিটি বেশি আইপিএসে, সরি আমি ভুল বলছি, রিফ্রেশ রেটটাই বলা যায়, রিফ্রেশ অনেক বেশি আর অনেক স্মুথ টিএন প্যানেল দেখা যায়। এই জন্য গেমিংয়ের জন্য টিএন প্যানেলের বিকল্প এখন পর্যন্ত নেই আসলে। আইপিএস স্ক্রিন এখন পর্যন্ত 60 হার্জ অনলি, আর টিএন প্যানেল তো ইভেন 240 হার্জ পর্যন্ত চলে গেছে, 120 হার্জের উপরে চলে গেছে। তো এটা রিফ্রেশ রেট মাস্ট বি অনেক বেশি। তো এই কারণে টিএন প্যানেল এখন পর্যন্ত ফার্স্ট চয়েস গেমারদের জন্য। তো এটাও সেই টিএন প্যানেল, আর খুব ভালো প্যানেল। আর মোটামুটিভাবে এখানে একটা কিছু লেখা আছে, ও আচ্ছা আচ্ছা সরি, আইডিয়া প্যাড লেখা ইফেক্টে, সুন্দর করে সাদা কালারে আইডিয়া প্যাড লেখা। এটা হচ্ছে অন বাটন। আর এখানে যেটা লেখা আছে, আমার সামনে করে দেখাই, এখানে লেখা আছে ডলবি, মানে হচ্ছে এটা তো জেবিএল স্পিকার ইউজ করছে, সুতরাং এটা ডলবি থিয়েটার যে মুডটা আছে তাতে সাউন্ড দিতে পারবে। আমি এখন পর্যন্ত কিন্তু এটা ছাড়িনি, এটা আমাকে ইনফর্ম করা হয়েছে যে প্রথম আমি শুনছি, কিন্তু আমি এখন জানি না পুরোপুরিভাবে। কিন্তু আমি যেখান থেকে কিনেছি তারা আমাকে, যেখান থেকে বলতে আমি কিনেছি এটা গ্লোবাল ব্র্যান্ড লিমিটেড, যারা আসুসের ইম্পোর্টার, ওনারা বা লিনোভো ওনারা ডিল করে, তো ওনাদের কাছ থেকে কিনেছি। তো ওখান থেকে আমাকে ইনফর্ম করা হয়েছে যে এটাকে 8 ঘন্টা চার্জ দিতে হবে ইউজের আগে, 8 ঘন্টা 8 আওয়ার্স। তো এই জন্য আমি এখন পর্যন্ত ছাড়বো না, আর এটা আমি মাত্র খুললাম ইচ্ছা করে যে সবাইকে দেখানোর জন্য। তো আগে আমি আজকে 8 আওয়ার্স চার্জ দিব, চার্জ দেওয়ার পরে তারপরেই এই প্রসঙ্গটা আসছে, এই জন্য ভালোই হবে। এই জিনিসটা আলাদাভাবে আমাকে কিনতে তারা বলেছে, আমি কিনেও রাখলাম এই জিনিসটা, 16 জিবি ট্রান্সেন্ড পেন ড্রাইভ। তো এটা কেনার অর্থই হচ্ছে তারা আমাকে যেটা ইনফর্ম করেছে যে চার্জের পরপরই ব্যাকআপ করতে হবে, কারণ এটা আরেকটা ফিচার হচ্ছে এখানে উইন্ডোজ 8 64 বিট দেওয়া, নট প্রো ভার্সন, শুধু 8 64 বিট দেওয়া এর সাথে। তো এখন সেটা তো অরিজিনাল, তো বলার অপেক্ষা রাখে না। তো এই কারণে অন্য কোনো কিছু করার আগে আমাকে বলা হয়েছে যে ব্যাকআপ করতে পেন ড্রাইভের মধ্যে সবচেয়ে ভালো ব্যাকআপ হবে হচ্ছে পেন ড্রাইভের মধ্যে। তো এটাই সত্যি কথা, পেন ড্রাইভে কিন্তু সবচেয়ে ভালো ব্যাকআপ হয়। তো এই কারণে আমি এখন যেটা কাজ করব যে 8 আওয়ার্স চার্জ করার পরে তারপরে আমি পেন ড্রাইভে সেটাকে আমার যে অরিজিনাল উইন্ডোজ 64 বিট দেয়া যে এটাকে চার্জ করব। তো আমি এখন সাইডে দেখাই, তারপরে বাকি যা বলার। খুব সুন্দর অ্যালুমিনিয়াম ব্রাশ, এটা কিন্তু প্লাস্টিক না, আমি বলে রাখি। হ্যাঁ, আমি জানি না কতটুকু দেখাতে পারছি, যেন রিফ্লেকশন ফলানোর চেষ্টা করছি। এটা কিন্তু অ্যালুমিনিয়াম, একদম অরিজিনাল অ্যালুমিনিয়াম, ব্রাশড অ্যালুমিনিয়াম। তো এই কারণে দেখতে রিয়েলি বিউটিফুল, আর গেমিং একটা ল্যাপটপ যেরকম দেখতে হওয়া উচিত সেরকম। তো খুবই আপিলিং আসলে এই লুকটা। তো যাই হোক, এখন আমি দেখাই, এখান থেকে শুরু করি। এখানে প্রথমেই হচ্ছে গোল, যেটা পাওয়ার অ্যাডাপ্টারের জন্য পোর্ট, তারপরে একটা ভিজিএ পোর্ট, তারপরে গিগাবিট ল্যান পোর্ট, এটা বোধহয় খুব সম্ভবত এটা ইন্টেলের। তারপরই হচ্ছে এইচডিএমআই, আর এরপরে দুইটা ইউএসবি 3.0 পোর্ট, খুবই প্রয়োজন আমার। আগের ভিডিও যারা দেখেছে তারাও বারবার দেখবে যে আমি একটা কথা বারবার বলেছি যে ইউএসবি 3.0 আমার খুবই দরকার। তো এখানে দুইটা দেওয়া হয়েছে। তো আর এই পাশে মোটামুটি যেটা আছে অডিও পোর্ট আর মাইক্রোফোন পোর্ট, তারপরে একটা ইউএসবি 2.0, যেটা কিন্তু ঠিক মতো যদি দেখাতে পারি, এটা কিন্তু ইয়েলো কালার, নট ব্ল্যাক। তো আমি যেটা বুঝি এখানে দুইটা কারণ হতে পারে, আর তার আগে বলে নিই, এটা হচ্ছে ডিভিডি রাইটার সম্পর্কেও কিছু কথা বলা আছে। এটা আসলে ফিচারে ভর্তি, ফিচারিশ, দেখলে মনে হয় না আসলে। হলুদ হওয়ার কারণ আমি যেটা মনে করি
দুইটা হতে পারে। হাই স্পিড USB 2.0 দেয়া, তো হাই স্পিড 2.0 নর্মালি রেড কালার হয়, তারা হয়তো হলুদ কালার এটা ইন্ডিকেট করেছে। আর আরেকটা জিনিস হতে পারে যে এটাই সেই অলওয়েজ অন USB যেটা, সেটাই হচ্ছে এই পোর্টটা, যেটা সবসময় অলওয়েজ অন থাকবে সবসময়। আর আরেকটা জিনিস আছে সামনের দিকে, সেটা হচ্ছে এই পাশে একটা কার্ড রিডার আর কিছু এলইডি লাইট ইন্ডিকেটর কিছু কিছু ইন্ডিকেট করবে, যেগুলো হয়তো হার্ড ড্রাইভ ইন্ডিকেট করবে, কিছু কিছু আমি এখন পুরোপুরি যাই না, কিন্তু লাইটগুলো ইন্ডিকেট করবে, পাওয়ার অন ইন্ডিকেট করবে, যেগুলো নর্মাল ফিচার। আর এটা বলা হয়নি, এইখানে দেখা দরকার যে ভেন্টটা কিন্তু অনেক বড়, আর এই ভেন্টের ভিতর থেকে আমি জানি না কতটুকু দেখা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটা খুব মোটা তাজা একটা এটা যেটাকে বলবো যে কুলার দেওয়া। আর খুব সম্ভবত এইখানটাই, এই সাইডটাতেই হচ্ছে গ্রাফিক্স কার্ড। তো এখানের জন্য একটা হিট সিঙ্ক করা, কিন্তু হ্যাঁ একটা হিট সিঙ্ক করা অ্যালুমিনিয়াম দিয়ে, দেখতে অ্যালুমিনিয়ামের মতোই লাগছে, আমি বললাম কপারই হওয়া উচিত। তো যাই হোক, খুব সম্ভবত একটা হিট সিঙ্ক করা খুব মোটা করে, তো এটা হিট ডিসিপেট করবে, খুব সাহায্য করবে। আর যখন গেমিং ল্যাপটপ, তখন বলতেই হবে যে এটা হিট প্রচণ্ড আকারে হিট হবে। তো এটাই হচ্ছে কাহিনী। আর পিছে তো আছে যেটা উইন্ডোজ 8-এর চিহ্ন দেওয়া আছে, উইন্ডোজ 8 অরিজিনাল দেখে, উইন্ডোজ 8। আর যেটা ব্যাটারি দেওয়া আছে, এই মোটামুটি। এখন কিছু কিছু ফিচার নিয়ে আমি কথা বলবো, যেটা বলছিলাম। এখানে আমি আগেও দেখিয়েছিলাম যে একটা কেনজিংটন লক আছে, কেনজিংটন লক। আচ্ছা, একটা ডিভিডি রাইটার দেওয়া আছে, যেখানে আমি পিছে একটু দেখাই, একটু কার্ভ করা, জিনিসটা অর্ডিনারিভাবে তৈরি করা না, একদম ফিক্স করা না, আমি দেখাই। এই যে একটু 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 কিন্তু কার্ভ করা, একটু একটু মনে হয় যেন আলাদাভাবে লাগানোর কারণ হচ্ছে এটার নাম হচ্ছে বে, যেটা ওইখানে বলা ছিল যে আলট্রা বে। এই আলট্রা বে এখানে যেটা লাগানো আছে, একটা ডিভিডি রাইটার লাগানো আছে। এখন অ্যাক্সেসরিজ আইটেমসে কিছু কিছু জিনিস আছে তাদের ওয়েবসাইটে দেওয়া এই ল্যাপটপের জন্য স্পেশালি। সেটা হচ্ছে প্রথম যেটা ব্লুরে একটা আলাদা আলট্রা ড্রাইভ কিনতে পারলে সেটা এর মধ্যে চলবে। আর এছাড়া যেটা এক্সক্লুসিভ, যেটা আমার খুব ইচ্ছা আছে যেই কারণে এই ল্যাপটপ কেনা, যে তারা একটা স্পেশাল বে তৈরি করেছে, যেটা হচ্ছে গ্রাফিক্স কার্ড। মজার বিষয় হচ্ছে এটা, এর ভিতরে একটা গ্রাফিক্স কার্ড দেওয়া, এর ভিতরে দেওয়া, আমি আগেও বলেছি আবারও বলছি, এনভিডিয়া GT 755 2GB র্যামের। আর এটাকে এসএলআই করা যাবে, এই প্রথম একটা ল্যাপটপ যেটা আমি দেখছি এসএলআই করা। নর্মালি আরও ল্যাপটপ কিন্তু আছে, যেমন এলিয়েন ওয়্যার বা এই ধরনের কোম্পানিগুলো কিন্তু এরকম এসএলআই করা ল্যাপটপ দেয়। আসুসের নতুন যে গেমিং, যেটা খুবই বিখ্যাত হয়েছে, বলা যায় এলিয়েন ওয়্যারের চেয়েও ভালো, আমার নামটা ঠিক এখন মনে পড়ছে না। তো ওই ল্যাপটপগুলোতেও কিন্তু কোনো কোনো মডেলে এসএলআই করা আছে, আমি তারপরে শিওর না, আমার যতটুকু আমার খেয়াল আসছে আমি দেখেছি। আর কিছু আমেরিকান কিছু ল্যাপটপ কোম্পানি আছে যেগুলো কিন্তু এসএলআই করছে, কিন্তু আমরা কিন্তু সচরাচর তাদের নাম জানি না, একমাত্র সেটা ইউএস ভিত্তিক কোম্পানি, এগুলো কোনো ইন্টারন্যাশনাল কোম্পানি না। কিন্তু লিনোভো প্রথম একটা কোম্পানি আমি দেখলাম যারা এসএলআই ব্যবস্থা করেছে তাদের ল্যাপটপের মধ্যে, আর অত্যন্ত ইউনিক। অর্থাৎ এর ভিতরে একটা 755 দেয়া, আর আলট্রা বে কিনতে পারলে এটার ভিতরে আরেকটা মানে এই বেটা আসলে খোলা যায়। আমি এখন পর্যন্ত আসলে সিস্টেম জানি না, আমি এখন খুলতে পারছি না। এরপর আমি একটা ওভারভিউ একটা ভিডিও করব। ওভারভিউ ভিডিও করলে যেটা হবে, আমি ওই সময় খুলে দেখাবো যে কিভাবে খুলতে হয়, আর তখন চালু করে দেখাবো। এই জন্য আমি চার্জ দেওয়ার আগে চার্জ দেওয়ার আগে আমি এখন দেখাতে পারছি না ওই জিনিসগুলো। তো আমি এর ভিতরে আমি এটা এর পরের বার ভিডিওতে আমি দেখাবো, চালু করে দেখাবো, সেখানে কিছু গেমের বেঞ্চমার্কিং দেখানোর চেষ্টা করব। আর আমি আমার মনিটরে ছাড়বো, আমি এই মনিটরে না ছেড়ে আমি সরাসরি আমার যে বড় মনিটর, যেটা 30 ইঞ্চ মনিটর যেটা আমি ইউজ করি, সেটাতে আমি ছাড়বো, এটা পাওয়ার দেখানোর জন্য। তো যাই হোক, যেটা বলছিলাম যে আলট্রা বে যেটা আছে, আলট্রা বেটা কিনতে পারলেই ওইটা যখন আমি বসায় দিতে পারবো, এই ডিভিডি রাইটারটা খুলে
সাথে সাথে যেটা হবে একটা এসএলআই হয়ে যাবে, এসএলআই দুইটা 755 হয়ে যাবে, একটা ভিতরে রাখা এবং আলট্রাবের মাধ্যমে একটা দেয়া। তো এটা তখন এসএলআই হয়ে যাবে, দুইটা 755 চলে আসবে, যেটা 780 একটা 780-র চেয়ে বেশি পাওয়ারফুল। আমি কিন্তু এম সিরিজগুলো কিন্তু বলছি, আমি কিন্তু এটা তো জানারই কথা, আমি কিন্তু কোনোভাবেও এটা তো স্বাভাবিক ব্যাপার, আসলে বলার দরকার হয়, তারপর আমি বলে দিচ্ছি, আমি কিন্তু কোনোভাবে ডেস্কটপ ক্লাস গ্রাফিক্সের কথা বলছি, আমি এম প্রসেসর মানে মোবাইল প্রসেসর যেগুলো জিটি, আমার আসলে বলে নজর ছিল এটা হচ্ছে জিটি 755M। তো এম প্রসেসরগুলোর মধ্যে আমি যদি 755 দুইটাকে দিয়ে দিই, এসএলআই করে দিই, এটা 780-র চেয়ে বেশি পাওয়ারফুল হবে। তো মাস্ট বি 780 অত্যন্ত এক্সপেন্সিভ, যেটা আমি খুব কম ল্যাপটপে আসলে আমি দেখি, এলিয়েন ওয়্যারে, তারপরে আসুসের যে গেমিং ল্যাপটপের কথা বললাম, এছাড়া অ্যাপেল তাদের যে অল ইন ওয়ান কম্পিউটার যেটা আইম্যাক, আমি জানি না কতটুকু ম্যাকবুক প্রোতে আছে, ম্যাকবুক প্রোতে খুব সুন্দর নেই এখন, আর কাস্টমাইজ করা যায় না ম্যাকবুক প্রো, আমি ঠিক আসলে জানি না নতুন ম্যাকবুক প্রো সম্পর্কে, কিন্তু আইম্যাকে এই অপশনটা আছে, 780M নেওয়া যায়। তো আর এই একটা ল্যাপটপ দেখলাম যেটা এসএলআই করা যায়, সে 780 চেয়ে উপরে হবে। তো এটা একটা ভালো অপশন আমার ভবিষ্যতের জন্য রয়ে গেল। এটা একেবারে এমন না যে 2 বছর মধ্যে কার্যকারিতা হারিয়ে ফেলবে। এসএলআই করার কারণে যেটা হতে পারে যে পাওয়ার আরও আগের চেয়ে বাড়বে। তো আমি এসএলআই করার পরে যদি আমি এসএলআই যে আলট্রা বে যেটা আমি যদি কিনতে পারি ইনশাআল্লাহ ভবিষ্যতে, তখন আমি সেটার বেঞ্চমার্কিং করব। কিন্তু আপাতত আমার একটাই আছে 755, সেটা আপাতত আমি একটা বেঞ্চমার্কিং করে দেখাবো, একটা গ্রাফিক্স কার্ডের বেঞ্চমার্কিং করে দেখাবো। তো এটা মোটামুটিভাবে আলট্রা বে যেটা কভার করলাম। তো ইউনিক ফিচার, ইউনিক ল্যাপটপের ইউনিক ফিচার, সত্যি কথা বলতে অত্যন্ত সুন্দর দেখতে এবং ইউনিক ফিচার। অ্যাক্সেসরিজ যদিও একটু হলেও মন খারাপ লাগছে, অ্যাক্সেসরিজ এরা এত কম দেয়, আসুস ভর্তি করে দেয়। হ্যাঁ, আসুস খুশি করে দেয় মানুষকে। আসুসের একটা রাউটারের মধ্যে যেই পরিমাণ জিনিস থাকে এটা কল্পনা করা যায় না, কেউ কল্পনা করতে পারবে না। তো যাই হোক, তারপরেও মেইন গিফট হচ্ছে আসলে এটাই, হ্যাঁ এটার জন্য সব কিছু, তারপর অতিরিক্ত জিনিস পাওয়ার আশা থাকে। তো মোটামুটি এই হচ্ছে ফিচার। আর ব্যাটারি লাইফ তাদের কথা মতো, তাদের ওয়েবসাইটের মতো প্রায় 4 থেকে 5 ঘন্টা থাকার কথা। এখন জানি না কি হবে, আমি রিভিউজগুলোতে পড়েছি আসলে ব্যাটারি তেমন অবস্থা না, গেমিং খেললে খুব তাড়াতাড়ি ব্যাটারি ড্রেন করে, এটি স্বাভাবিক। আর আমার বেশিরভাগ সময় এটা জানি আমি মোবাইল, বাট আমার বেশিরভাগ সময় এটা বাসাতেই থাকবে আসলে। আমি অনেক সময় যেটা হয় যে আমার ডেস্কটপে আমি ছাড়ি না, কারণ ডেস্কটপ 1200 পাওয়ার সাপ্লাই দিয়ে, 1200 ওয়াট পাওয়ার সাপ্লাই দিয়ে করা, গ্রাফিক্স কার্ড হচ্ছে 680 সুপার ওভারক্লক ভার্সন। তো দেখা যায় যে অনেক সময় ইলেকট্রিসিটির জন্য আমি খেলতেও পারি না, ইলেকট্রিসিটি চলে যায়। তো আর কিছু কিছু গেম আমি অনলাইনে খেলি, যেসব গেমগুলো আসলে ওরকম যেটাকে বলবো যে খুব হাই রেজলিউশন আমি খেলতে পারি না। তো ওইটার জন্য আমার 680 আসলে দরকার নেই, আমি যদি রেজলিউশন কমাই দিই, আমি যদি অনলাইনে খেলার জন্য, কারণ একটা জিনিস বুঝতে হবে আমাদের তো যে ইন্টারনেট এত শক্তিশালী না। আমি 3 Mbps একটা লাইন ইউজ করছি, তাও আবার কিছুদিন যাবত। তো তার আগে আমি 1 Mbps ইউজ করতাম। তো সেখানে 1 Mbps এর অনলাইন খেলতে গেলে যেটা হয় যে একদম রেজলিউশন কমিয়ে দিয়ে, সেটিংসগুলো একদম কমিয়ে দিয়ে তারপরে খেলতে হয়। তো আমি চিন্তা করলাম যে এইভাবে যদি খেলতে হয় তাহলে একটা এমন ডিভাইস আমার দরকার যে অল্প রেজলিউশন দিয়ে কনফিগার করে আমি খেলতে থাকলাম, আর এতে আমার ইলেকট্রিসিটিও এত বেশি খরচ হলো না। আর যদি হাই রেজলিউশনে একদম সমস্ত সেটিংস আপ করে খেলতে হয়, তখন তো আমার গেমিং কম্পিউটার যেটা ওটা তো আছেই। তো এটাই মেইন পারপাস, যে কম ইলেকট্রিসিটি খরচ করে এবং পোর্টেবিলিটির মধ্যে একটা জিনিস পাশে রাখার। এছাড়া আমি ইউটিউব ভিডিওগুলো যেগুলো আছে ওগুলোকে আমার তৈরি করতে হয়, রেন্ডারিং করতে হয় জিনিসগুলোকে, এডিট করতে হয় জিনিসগুলোকে। তো তার জন্য একটা মোটামুটি ভালো ডিভাইসের দরকার ছিল, কারণ আমি ডেস্কটপ সবসময় এসব কারণে ছাড়তে চাই না। আর বেশিরভাগ সময় আমাদের দেশের বাস্তবতা হচ্ছে ইলেকট্রিসিটি থাকে না, তো এটা তো অন্যতম বাস্তবতা। তো তখন তো আমি বড় কম্পিউটারটা আমি তো ছাড়তেই পারি না তখন, তো একমাত্র তখন আমার ল্যাপটপই কাজে আসবে। তো যাই হোক, এই সমস্ত কারণ মিলিয়ে আমার এটা কেনা। আর এছাড়াও আমি এটাকে যখন
ট্রাভেলিংয়ে যাব তখন নিয়েও যাব, কিন্তু এটা কিন্তু যথেষ্ট ভারী, অনেক ভারী। এটা আমার কাছে ওজন লাগছে প্রায় কমপক্ষে 2.5 কেজি তো হবেই, যেভাবেই হোক। আমার মনে হয় প্রায় 3 কেজি পর্যন্ত চলে যাবে, যে আমি যে পরিমাণ ভার দেখছি এটা। আর যদি এখন পর্যন্ত তো আলট্রা পে যেটা, ওইটার গ্রাফিক্সটা আমি তো এখনও ভরিনি, ওটা গ্রাফিক্স আরেকটু ভারী হওয়ার কথা। তো যাই হোক, মোটামুটি এই হচ্ছে আনবক্সিং ভিডিও। তো আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করবেন, বোথ আপনারা ইউটিউবে আপনারা প্রশ্ন করতে পারেন। এছাড়া তো ফেসবুক থেকে আমি অপারেট করছি, ফেসবুকেও প্রশ্ন করতে পারেন যখন খুশি, যত রকমের জিনিস জানার দরকার। আর এছাড়াও কী কী প্রোডাক্টে আপনারা পছন্দ করেন, আনবক্সিং করাতে পছন্দ করেন, সেসব প্রোডাক্টগুলো বলবেন। যদি সম্ভব হয় দেখানো যাবে, রিসোর্স কম, তারপরে যতটুকু পারা যায় সেটা করার চেষ্টা করব। তো এই হচ্ছে আমাদের আনবক্সিং Lenovo Y510P।